নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মসুর ডালের ধোকার রেসিপি। আর এই রেসিপিটি বানানো কিন্তু খুবই সহজ। একদিন হলেও আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে দেখতেই পারেন। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। রেসিপিটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কিভাবে বানিয়ে থাকি। মসুর ডালের ধোকার এই রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে 200 গ্রাম মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর খুব ভালোভাবে বেটে নিয়েছি। আর এখানে মসুর ডালের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। এখন এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এখন মসুর ডালের সাথে লবণ ও হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর 2-3 মিনিটের মতো সময় নিয়ে মসুর ডালটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। এখন এই মসুর ডালের পেস্টটা একদম রেডি। রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এবার তেলটা একটু গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে মসুর ডালের পেস্টটা দিয়ে দেব। এখন একদম লো আছে রেখে মসুর ডালটাকে 2-3 মিনিটের মতো অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটা শক্ত ডোয়ের মতো রেডি করে নিতে হবে। এখানে 2-3 মিনিট নাড়াচাড়া করার পর এরকম একটা ডোয়ে রেডি হয়ে গেছে মসুর ডালটা। এবার এটা একটা পাত্রে তুলে নেব। যে প্লেটের মধ্যে আমি মসুর ডালের ধোকাটা তুলে নেব, সেটাতে প্রথমে দিয়ে দেবো সামান্য সরিষার তেল। এখন তেলটা প্লেটের চারপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। প্লেটের চারপাশে তেলটা ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো মসুর ডালের ধোকা। এখন হাতের সাহায্যে মসুর ডালের এই ডোটাকে একটু পাতলা করে নেব। মসুর ডালের ডোটাকে আমি ঠিক এইভাবে রেডি করে নিয়েছি। এখন এটা 10 মিনিটের জন্য রেখে ঠান্ডা করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন এই মসুর ডালের ধোকাটা একেবারে ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর লম্বা অংশগুলোকে চৌকো চৌকো করে কেটে নেব। আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই ধোকাগুলোকে রেডি করে নিতে পারেন। আর আপনারা বাড়িতে একবার হলেও এইভাবে মসুর ডালের ধোকা বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর প্লেটের গায়ে তেল মাখিয়ে নেওয়ার ফলে কিন্তু ধোকাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে ধোকাগুলো রেডি করে নিয়েছি। ঠিক এইভাবে আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখন ধোকাগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দেবো কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল। তারপর তেল খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে আমি এখানে একে একে সমস্ত ধোকাগুলো দিয়ে দেব। সমস্ত ধোকা দিয়ে দেওয়ার পর ধোকার একটা সাইড একটু হালকা ভাজা হয়ে গেলে পরের সাইডটা উল্টে দেব। এইভাবেই কিছুক্ষণ পর পর ধোকাগুলোকে উল্টে পাল্টে দিতে হবে আর বেশ লাল করে ভেজে নিতে হবে। 4-5 মিনিটের মতো সময় নিয়ে ধোকাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই ধোকাগুলো একটা পাত্রে তুলে নেব। ওই একই তেলে এখন আলু ভেজে নেব। এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা 2টো মিডিয়াম সাইজের আলু। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। তারপর আলুটাকে খুব ভালোভাবে ভেজে নেব মিডিয়াম আঁচে। আর এই রান্নাটিতে আপনারা আলু ব্যবহার করতে পারেন বা নাও পারেন, এটা সম্পূর্ণ অপশনাল। এখানে আলুগুলোকে 4-5 মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রে তুলে নেব। ওই তেলেই আমি এখন রান্নাটা করে নেব। দিয়ে দেব সামান্য গোটা জিরে আর দিয়ে দেব এক টুকরো তেজপাতা। এখন ফোড়নটা প্রথমে 10-15 সেকেন্ডের মতো ভেজে নেব। 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজের পরিমাণটা আপনাদের পরিমাণ অনুযায়ী এখানে নিয়ে নেবেন। মিডিয়াম আছে 2-3 মিনিটের মতো এখানে পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসছে। এখন এখানে দিয়ে দেবো আদা ও রসুন বাটা। এখন আদা ও রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে খুব ভালোভাবে। এখন এর মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ও জিরে বাটা। এখন সব কিছুর সাথে আবারও মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখন আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন যতক্ষণ না মশলা থেকে তেল বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেব।
5-6 মিনিটের মতো সময় নিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলও বেরিয়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলু। এখন আবারও 2-3 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর যে কোনো রান্নাতে মশলা যতটা ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে, তাই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। হাতে সময় নিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো মতো মেশানো হয়ে গেলে এখন 10 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখানে ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে আর আলুটাও 80% সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা সমস্ত ধোকাগুলো দিয়ে দেব। তারপর হালকা হাতে ঝোলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আবারও 5 মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম 5 মিনিট পর। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম মশলা। এখন হালকা হাতে গরম মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই কমিয়ে এসছে। এর থেকে আর বেশি ঝোল কমাবো না, কারণ পরে ঠান্ডা হওয়ার পর কিন্তু এটা অনেকটাই শুকিয়ে যাবে। এখন গ্যাস অফ করে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখন এই ধোকার রেসিপিটি পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস আর যতটা সম্ভব বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।